ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। ঘড়ির কাঁটায় এখন বাজে 1টায়, দেখি কটা বাজে। হ্যালো এভরিওয়ান, সো ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আমি রায়না ফিউশন ব্লগার থেকে চলে এসেছি আরেকটা নতুন আর এক্সাইটিং ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ক্রিকম্যানিয়া 2023-এর ক্রিকম্যানিয়া, যে বসলেন টু হরিগোষ্ঠী সেই লেনে অর্গানাইজ করা হচ্ছে। এই ছেলেটা কিন্তু কোনো কাজ করে না, যেই দেখলো আমি ক্যামেরা নিয়ে আসছি তখন ওকে কাজ করতে হচ্ছে। আর ওখানে এখন সাউন্ড সিস্টেমের কাজ চলছে। বৃষ্টিও কিন্তু খেলাকে আজকে আটকাতে পারবে না। অলরেডি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু তার মধ্যেও টুর্নামেন্টটা হবে, ক্রিকম্যানিয়াটা হবে। চলো একবার তোমাদেরকে দেখাই। বৃষ্টিতেও কিন্তু খেলা থেমে নেই, ওইদিকে দেখো প্র্যাকটিস চলছে। এইটা হচ্ছে জল ক্যাম্প আর এটা হচ্ছে ক্রিকম্যানিয়ার ব্যানারটা। আর একবার টিমগুলোকেও দেখিয়ে দিচ্ছি। হচ্ছে টিমটা, আর এই হচ্ছে ব্যানার। এই যে ছেলেটাকে দেখছো, এই আমাদের ধোকা দিয়ে চলে যাচ্ছে। ওপরে বৃষ্টি পড়ছে কিন্তু তবু ম্যাচ খেলা থেমে থাকবে না, সবাই রেডি। হাততালি হাততালি হাততালি। সাপোর্টিং কাকে বলে? বৃষ্টি পড়ছে তবু নিজের পাড়ার দাদা ভাইদের আমরা সাপোর্ট করতে এসেছি। বৃষ্টিতে ছাতা নিয়ে বৃষ্টিতে, ভাবতে পারছো? ভাবো ভাবো। শুরু হয়ে গেছে। ওইদিকে হাড্ডাহাড্ডি খেলা চলছে আর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মধুরা গায়ে। দিদি, আপনি কিছু বলতে চান? আপনাদের পাড়া নিয়ে কি আপনি কিছু বলতে চান? না দিদি, এটা তো আপনাদের পাড়া, আপনারাই। ও আচ্ছা, আমি তো দর্শক মাত্র। ও আচ্ছা দিদি, সরি দিদি, কিছু মনে করবেন না। হচ্ছে বন্ধু গ্রুপের সাথে মিস পিটছে। এই দেখো এখানে এরা রেডি হয়ে গেছে, নিজেরা প্ল্যানিং করছে। এবার টস হবে। একটা পয়েন্ট সব রেডি, এখানেও প্ল্যানিং চলছে, ওখানেও প্ল্যানিং চলছে। কে এসছে? ও ভাবা যায় কে এসছে। আমরা ধন্য হয়ে গেল, আমরা ধন্য হয়ে গেলাম। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে শতানী কেন্দ্র লালগড়। আপনি কিছু বক্তব্য রাখতে চান দাদা? মারছি এবি। দেখো আমার টিম পার্টনারকে দেখো, একাই ভিডিও করে কামাল করে দিচ্ছে। দেখো আমাকে শুভেন্দুটা জিজ্ঞেস করছিল যে তুই কার অফিসিয়াল। 3 ওভারে 22। আমি রায়নার অ্যাসিস্ট্যান্ট। বাগাচ্ছিস, চোখে নিবি বাগাচ্ছিস।
খেয়ে নিয়েছে। আর মারতে পারছে না, কি যে হলো টিমটার। হবে কাকা হবে। বাহ দারুণ। Oh my God! আর শুভ জিও শট রোহিতা শট শট শট। রোহিতের তরফ থেকে নতুন বল মাঠে চলে এসছে। আজকে এই বৃষ্টিতেও খেলা আজকের মতো এখানেই শেষ। আবার আমরা কালকে ফিরবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। আর আজকের মতো এতটাই, টাটা।